হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অদ্রিজা বেঙ্গলি কিচেন। তো আজকে আমি তোমাদের যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো চেলা মাছ দিয়ে ঝিঙে ভাজা। তো দেখো, আমি প্রথমে ঝিঙেগুলো গোল গোল করে কেটে নিয়েছি। তো আজকের রান্নাটা সম্পূর্ণ কিন্তু আমি উনুনে করব, গ্যাসে করব না। তো তোমরা সবাই প্লিজ ভিডিওটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই দেখো, নদীর একদম জ্যান্ত চেলা মাছ কেটে ধুয়ে নিয়েছি। এরপর এই মাছগুলোর সাথে আমি নুন আর হলুদ মাখিয়ে এগুলো একটু ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে এগুলো আগে একটু ভেজে নেব। তো আজকে আমি সম্পূর্ণ রান্নাটা করব উনুনে, তো তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। এরপর ওই মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো আমি ভেজে নেব। তো দেখো, এখন আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে তুলে নেব। খুব বেশি ভাজিনি, খুব কমও ভাজিনি, মোটামুটি করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা যখন হয়ে যাবে তখন আমি যে গোল গোল করে কেটে রেখেছিলাম ঝিঙেগুলো, সেই ঝিঙেগুলো দিয়ে দেবো। এরপরে এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু উনুনে রান্না করছি, তো একটু হাওয়া দিচ্ছে বলে একটু ধোয়া হয়ে গেছে। এবার ঝিঙেগুলো নেড়ে চেড়ে নিয়ে এর সাথে আমি বাদবাকি জিনিসগুলো অ্যাড করে নেব। তো এরপর আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এরপরে এই সব কিছু একসাথে মিশিয়ে এটা হতে থাকবে। হলুদ যদি মনে হয় কম হয়েছে তো আর একটু হলুদ এর সাথে অ্যাড করে দিতে পারো। আমি অ্যাড করে দিলাম। দেখো, ঝিঙেটা যখন অল্প সেদ্ধ হয়ে আসবে, এ থেকে জল ছেড়ে দেবে, তখন যে চেলা মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চেলা মাছগুলো দিয়ে দেবো। চেলা মাছ দিয়ে নেড়ে চেড়ে এটা ভালো করে জলটা যখন টেনে যাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে কিন্তু আমার ঝিঙেটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো দেখো যে কত সুন্দর দেখতে হয়েছে, খেতে খুব টেস্টি হয়। খুব সামান্য উপকরণে
খুব দুর্দান্ত একটা রেসিপি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো এটা যদি গরম গরম ভাতের সাথে খাওয়া হয় তাহলে আর কিছু চাই না। দেখো আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি। আজকের মেনুতে ছিল ঝিঙে ভাজা, মাছের তেল দিয়ে বেগুন, উচ্ছে দিয়ে ডাল আর রুই মাছের ঝোল।